হ্যালো ফ্রেন্ডস, ওয়ান উইথ মম থেকে আমি রিন আবারও চলে এসেছি আপনাদের সাথে আমার ট্রিপ নিয়ে শেয়ার করার জন্য। আজকে আমি চলে এসেছি একটি আদিবাসীদের রেস্টুরেন্টে। কোথায় বলুন তো এটা? এটা হচ্ছে খাগড়াছড়িতে। রেস্টুরেন্টটাতে ঢুকেই আমার মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক মানে একটি ঐতিহ্য ভাব চলে এসেছে আমার মধ্যে। দেখুন, এটা হচ্ছে তাদের আদিবাসীদের তাদের লাইফ লিড, তাদের কালচার, তারা যেভাবে থাকে সব সময়, বা তাদের যে তারা যেভাবে সাজগোজ করে, বা তাদের যে আইডিয়াটা, তারা ওভাবেই রেস্টুরেন্টটাকে সাজিয়েছে। ইভেন এগুলো হচ্ছে তাদের মানে নিজস্ব ঐতিহ্য বা নিজস্ব একটা মানে ডেকোরেশন বলা যায়, ওরকমই। তো আমরা ওখানে গিয়ে রাতের ডিনার করেছিলাম, বাট ভিডিওটা নেওয়া হয়নি, কারণ হচ্ছে তখন ওখানে লোডশেডিং হয়েছিল। আনফর্চুনেটলি তাদের জেনারেটরও ছিল না, সো ভিডিওটা নেওয়া হয়নি। বাট বাই দ্য ওয়ে, একটা কথাই বলবো, আমরা কোথাও ঘুরতে গিয়ে এই যে মিট, ফিশ এগুলোকে অ্যাভয়েড করে ওই এরিয়া ভিত্তিক যে ফুডগুলো হয় বা কালচারাল ফুডগুলো হয় ওগুলো ট্রাই করা উচিত। সো আমরাও ওইটাই করেছি। আমি আদিবাসীদের খাবারগুলো ট্রাই করেছি। এই যে হচ্ছে আদিবাসীদের সেই খাবারগুলো। সো অনেক মজা ছিল। সবাইকে টাটা।